হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে যে আমার কাছে একটা খুবই পুরনো মেশিন রয়েছে। মেশিনটার বয়স মোটামুটি 12 থেকে 13 বছর। আর তার মধ্যে 2 থেকে 3 বছর মেশিনটা পড়েই ছিল, কোনো রকম ওয়ার্কিং কন্ডিশনে ছিল না। এই মেশিনটারই রিপেয়ারিং আজকে তোমাদেরকে দেখাবো। মেশিনটাকে আগে আমি চালিয়ে দেখাচ্ছি যে মেশিনটার কী কন্ডিশন হয়ে রয়েছে। এখানে আমি মেশিনটাকে চালিয়েছি। চালানোর পরে দেখতেই পাচ্ছ যে তোমরা সমস্ত রকম নাম্বার উঠে রয়েছে, কোনো রকম জিরো মোডে মেশিনটা আসেনি। তো এই মেশিনটারই আজকে রিপেয়ারিং তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ভিডিওটা আমি শুরু করছি। এখানে মেশিনের উপরে 4টে বোল্ট দেখা যাচ্ছে। এই বোল্টগুলো খুলতে গেলে 10-11 স্প্যানার দিয়ে এটাকে খুলতে হবে। তো আমি একটা 10-11 স্প্যানার দিয়ে এই বোল্টগুলোকে খুলে নেব। তারপরে আস্তে আস্তে পার্ট বাই পার্ট মেশিনটাকে খুলব। এখানে 4টে এই বোল্ট দেখা যাচ্ছে। এই হচ্ছে 10-11 স্প্যানার। এই স্প্যানার দিয়ে এই বোল্টগুলোকে খুলতে হবে। এখানে আমার মেশিনটাকে খোলা হয়ে গেছে। এখানে ক্যাবিনেটটাকে এবার আমি খুলব। এখানে ক্যাবিনেটের ভেতরে খুবই খারাপ অবস্থা হয়ে রয়েছে। এই ভেতরের এই নোংরাগুলোকে আমি ভালো করে আগে পরিষ্কার করে নেব। তারপরে এর যে এসি কর্ডটা রয়েছে, মেন এসি কর্ডটাকে আমি আগে চেঞ্জ করব। দেখতে পাচ্ছ যে ভেতরে কত এখানে ময়লা জমেছে। এই ময়লাগুলোকে আগে পরিষ্কার করে নিতে হবে। এই হচ্ছে নতুন একটা এসি কর্ড। এই এসি কর্ডটাকেই আমি এর মধ্যে লাগাবো, কেননা এর যে এসি কর্ডটা লাগানো ছিল খুবই ক্রিটিক্যাল কন্ডিশন হয়েছিল। ওটা ব্যবহার করার খুবই অনুপযোগী ছিল। সেই জন্য এখানে একটা নতুন এসি কর্ড আমি নিয়েছি, এটাই এখানে সেট করে দেব। এখানে আমার নতুন এসি কর্ডটা লাগানো হয়ে গেছে। এখানে এই হচ্ছে নতুন এসি কর্ড, যেটা আমি লাগিয়ে ফেলেছি। এরপর আমি মেশিনের যে ক্যাবিনেটটা আছে, যেটার সঙ্গে ডিসপ্লেটা লাগানো আছে, ওর জ্যাকগুলোকে লাগিয়ে দেব। আর এর কিপ্যাডটাও খারাপ ছিল, কিপ্যাডটাকেও আমি রিপেয়ার করে নিয়েছি। কিপ্যাডটাকেও ফাঙ্গাস লেগে গেছিলো, ওটাকে আমি ওটাকে ওয়াশ করে ওটাকে দাঁড় করিয়েছি। এবার আমি এখানে ডিসপ্লে কানেকশানগুলো করে দিচ্ছি। এখানে আমার ক্যাবিনেটের উপরে পার্টটা লাগানো হয়ে গেছে। এবার আমি এসি কর্ডটাকে প্লাগে দেব। এখানে মেশিনটা আবার চালু করেছি। এখানে টায়ারটাকে দিয়ে এটাকে জিরো করে নিলাম।
এখানে আমার ওজন সব সেন্স করছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জিরোতে মেশিনটা রয়েছে, যেটা আগে আসছিল না, এখন জিরো মোডে রয়েছে আর ওয়েটও শো করছে। আমি পুরো মেশিনটাকে সেট করে দিয়েছি, এখানে যেরকম কন্ডিশন ছিল সেই কন্ডিশনে মেশিনটাকে সেট করে দিয়েছি। এবার মেশিনটাকে চালুও করে দিয়েছি। মেশিনটা জিরো মোডে চলেও এসছে। এখানে একটা 500 গ্রাম ওজন দিয়েছি, 500 গ্রাম ওজনও শো করছে। এখন মেশিনটা পুরো রেডি হয়ে গেছে, যেটা আগে ছিল না, এখন পুরো ওয়ার্কিং কন্ডিশনে চলে এসছে। এই ছিল আজকের ভিডিও, যা তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও।